চলুন এটি আনবক্স করি। প্রথমে বক্স খোলার পর আমরা পাবো একটি ওয়ারেন্টি কার্ড অ্যান্ড ইউজার ম্যানুয়াল। এগুলা দরকার নেই, ওয়ারেন্টি কার্ডই দরকার। এই হচ্ছে, আর এই হচ্ছে ইউজার ম্যানুয়াল। যদি এটি হচ্ছে দুইটি প্রোডাক্ট, সো তাই একটি হচ্ছে হেয়ার ট্রিমার, স্ট্রেটনার, আর একটা হচ্ছে হেয়ার ড্রায়ার। এটা একটা স্ট্রেঞ্জার, যেটা মানে আপনার বাংলাদেশি বা বাংলা বলে এটা চুল স্ট্রেট করা মেশিন। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চুল স্ট্রেট এন্ড শুকানোর মেশিন। এইটা হচ্ছে চুল স্ট্রেটের, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে চার্জার, চুল শুকানোর মেশিন। এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, আউটলুকিং, ক্লিক অন। এটি হচ্ছে এটা ফোল্ডেবল, এভাবে। আর এটির মডেল হচ্ছে CK3319। এটি খুবই ভালো কোয়ালিটি এবং মডেলটাও খুবই চমৎকার, চাইলে নিতে পারেন। এটি খুব ভালো ব্র্যান্ডের। এটি বাসায় ইউজের জন্য কেনা হয়েছে, এটি খুব ভালো। আর এই হচ্ছে মানে চুল স্ট্রেটার মেশিন, দেখতে পাচ্ছেন কিভাবে তাকে। এই হচ্ছে CK হেয়ার স্ট্রেটনার, ক্লিক অন। এটাতে মূলত চুল স্ট্রেট করা হয়, এইভাবে হিট দিলে হয়ে যায়। এটি হচ্ছে ক্লিক অন ব্র্যান্ড, এটিও ক্লিক অন ব্র্যান্ড। 2-in-1 প্যাক, হেয়ার ড্রায়ার প্লাস হেয়ার স্ট্রেটনার। সো এটি ট্রাভেলার প্যাক। আর এটি হচ্ছে দুবাই ভার্সন, 2 years ওয়ারেন্টি। অ্যান্ড এটি চাইলে কিনতে পারেন, এটি খুব কোয়ালিটি ভালো। আর আজকে এই পর্যন্তই, একটি আনবক্সিং দেখালাম। আর এর মডেল হচ্ছে, আবার দেখে নিন, CK3319, ক্লিক অন CK3319। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন চ্যানেলটি। থ্যাংক ইউ সো মাচ।